শীতেলে ঠান্ডায় জ্বর কাশি খুবই স্বাভাবিক একটি ঘটনা। ঠান্ডা থেকে সুরক্ষায় কিছু হার্বাল উপাদান সবচেয়ে বেশি কাজ করে। এইসব খেলে ঠান্ডা ভালো হয়ে যায়। বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী চললে ওষুধ খাওয়ারও আর প্রয়োজন হয় না। শীতকালে অনেকেরই কুসকুসে কাশির সমস্যায় থুতু বা কফ হয় না, কিন্তু একটি অস্বস্তিকর অনুভূতি ক্রমাগত কাশির সৃষ্টি করে। সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া এবং ধূমপানের কারণেও শুকনো কাশির উদ্রেক হতে পারে। ডিএসসি এর আজকের ভিডিওতে জেনে নিন ঘরোয়া চিকিৎসায় কুসকুসে কাশি দূর করতে বিশেষজ্ঞ ডাক্তারের কিছু পরামর্শ। আদা। আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলার অস্বস্তিকর ভাব দূর করে। রাতে ঘুমাতে যাওয়ার আগে সামান্য পরিমাণ আদা কুচি কুচি করে কেটে নিন। তারপর 1 কাপ পানিতে কুচি আদা গরম করে নিন। খাওয়ার আগে ঠান্ডা হতে দিন। কাশিতে আদা খুবই উপকারী। হলুদ। কাশি নিয়ন্ত্রণে 1 গ্লাস গরম দুধের মধ্যে আধা চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন। এটি দ্রুত কাশি কমাতে সাহায্য করে। রসুন। রসুন কুসকুসে কাশি সারাতে দারুণভাবে কাজ করে। রসুনে থাকা এক্সপেক্টোরেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান কাশি উপশমে কাজ করে। 1 চা চামচ ঘিতে রসুনের 5টি কোয়া কুচি করে হালকা ভেজে কুসুম গরম অবস্থায় খেয়ে নিন। পেঁয়াজ। কুসকুসে কাশি দূর করতে পেঁয়াজ খুবই কার্যকর। আধা চা চামচ পেঁয়াজের রস এবং 1 চা চামচ মধু একসঙ্গে মিশিয়ে চায়ের মতো দিনে 2 বার করে পান করুন। পেঁয়াজের ঝাঁজ কুসকুসে কাশি কমাতে সহায়তা করে। গার্গল করা। গার্গল করলে গলা ব্যথা কমে যায়। 1 গ্লাস কুসুম গরম পানিতে আধা চা চামচ লবণ মিশিয়ে 15 মিনিট ধরে গার্গল করুন। এভাবে বিরতি দিয়ে কয়েকবার করুন, কাশি কমে যাবে। মধু। প্রতিদিন 1 থেকে 3 বার 1 টেবিল চামচ করে বিশুদ্ধ মধু খান। সবচেয়ে ভালো হয় ঘুমানোর আগে 1 চামচ মধু খেয়ে নিন। মধুর অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান কাশি প্রতিরোধে কার্যকর। যদি কুসকুসে কাশি থাকে আর সিগারেটের অভ্যাস থাকলে সবার আগে আপনাকে সিগারেট ত্যাগ করতে হবে। সাধারণত ধূমপান বা সিগারেটের ধোঁয়া কাশির উদ্রেক বাড়িয়ে দেয়। শক্ত ক্যান্ডি খেতে পারেন। 1 পিস ক্যান্ডি খেয়ে দেখতে পারেন। ক্যান্ডি শক্ত কফ নরম করে দিতে সাহায্য করে এবং কাশি অনেকটা কমিয়ে দেয়। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পাশাপাশি আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে একজন নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। এতে করে যখনই আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করব তা সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। এছাড়া সকল ধরনের স্বাস্থ্য টিপস এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে ডিএসসি এর সাথেই থাকুন। পাশাপাশি আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তা আমাদেরকে মেইল অথবা কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া আপনাদের সুবিধার্থে আমাদের চ্যানেলের ভিডিওগুলো বিষয়ভিত্তিকভাবে প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিএসসি এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।